52 21 ছিল আমাদের মাথা নত না করার দিন, কিন্তু 26-এ এসে আমরা কি সেই মাথাটা আসলে বিশ্বায়নের কাছে নুইয়ে দিয়েছি? আজ তো সারা দেশে উৎসব হচ্ছে, শহীদ মিনারে ফুল দেয়া হচ্ছে, ইজতেমা থেকে বনানীর রক কনসার্ট সবই তো চলছে। আসলে সমস্যাটা এখানেই। বাঙালি তার ভাষা দিয়েও এখন বিভক্ত। উচ্চবিত্তরা বাংলাকে অশিক্ষিতদের ভাষা ভেবে দূরে সরিয়ে রাখছে, সন্তানদের পাঠাচ্ছে দামি ইংরেজি মাধ্যম স্কুলে। আমাদের নববর্ষ মানে এখন আর পহেলা বৈশাখ নয়, 31st নাইট। আমরা কি তবে একটা ভিক্ষুক জাতিকে পরিণত হতে চলেছি? আমরা সাম্রাজ্যবাদের কাছে আত্মসমর্পণ করে বসে আছি, কিন্তু এর পাশাপাশি কিছু প্রশ্ন এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। আমরা ভাষাকে ব্যবহার করছি দমনের অস্ত্র হিসেবে। বাংলা ভাষার গালিগুলো খেয়াল করলে দেখা যায় সবই নারীবাচক। নারীর প্রতি অসম্মান যেন আমাদের এই বিদ্রোহী ভাষার পরতে পরতে মিশে আছে। ভাষার লড়াই তো শুধু রাষ্ট্রের বিরুদ্ধে ছিল না, ছিল সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে। অথচ আমরা নারীর অঙ্গ বা যৌনতাকে ঘিরে গালির মাধ্যমে ভাষার সেই শুদ্ধতাকে কলুষিত করছি। একেই কি বলে 21-এর চেতনা? কিন্তু প্রযুক্তি বা এই যে এআইয়ের যুগে ভাষা বদলে যাচ্ছে। বিশেষজ্ঞরা যেমনটা বলেছিলেন, আমাদের উচিত প্রযুক্তিকে এমন ভাবে কন্ট্রোল করা যেন এআই কে মাঠ বললে সে শুধু ধুধু প্রান্তর দেখাবে না, সে শস্য শ্যামল বাংলার ছবি আঁকবে। গ্লোবাল ভাষা হিসেবে ইংরেজি শিখতে গিয়ে আমরা কি আমাদের ভাষার সেই কোট বা মরমী সুরটা হারিয়ে ফেলেছি? হারানো সুর কি তবে ফিরে পাওয়া সম্ভব? 60-এর দশকে বাঙালি মধ্যবিত্ত দেখত কাঁচের দেয়াল, আর এখন সিনেমা হলে চলছে খাইসেরে বা পারলে ঠেকা। পুঁজিবাদ আমাদের সংস্কৃতিকে একটা ভোগবাদী আস্থা করে পরিণত করেছে। আমরা কবিগুরু রবীন্দ্রনাথের গানকে পপ বানিয়ে ফেলছি। তার মানে লড়াইটা এখনো শেষ হয়নি। 71-এ আমরা 9 মাস যুদ্ধ করেছিলাম, আর 26-এ এসে আমাদের যুদ্ধ করতে হচ্ছে নিজেদের ভেতরে। ভাষা যেন শুধু আবেগ না হয়, ভাষা যেন হয় মুক্তির হাতিয়ার। ভাষা এমন এক দর্পণ যেখানে আমাদের মানসিকতা প্রতিফলিত হয়। যদি আমরা নিজের ভাষাকে ঘৃণা করি, তবে আমরা নিজেকেই ঘৃণা করতে শুরু করে দেই। যাবার আগে একটা প্রশ্ন দর্শকদের কাছে: আপনার উচ্চারণ করা শব্দগুলো কি কাউকে ভেঙে চুরমার করে দিচ্ছে, নাকি সেই শব্দগুলো দিয়ে আপনি আগামীর এক বৈষম্যহীন সমাজ গড়ে তুলছেন? মনে রাখবেন, ভাষাতেই আপনার সম্মান, ভাষাতেই আপনার পরিচয়। রাজিউর রহমান, ভয়েস অফ বেঙ্গল।